डियर स्टूडेंट्स वेलकम टू विद द स्टूडेंट बीएनआईएस होम स्कूल। आई एम मोहम्मद अलाउद्दीन असिस्टेंट इंग्लिश टीचर बनश्री नेशनल आइडियल स्कूल। आई होप यू आर ऑल वेल बाय द ग्रेस ऑफ ऑलमाइटी अल्लाह। आई एम ऑल्सो वेल। नाउ आई एम गोइंग टू डिस्कस अबाउट द टॉपिक इंग्लिश फॉर द स्टूडेंट ऑफ क्लास फाइव। You need to listen on 2-4. Dear student, आज के तुम्हारे English class number हलो 3। आमी आज के तुम्हारे इंग्रेजी बोयर listen on थे के 4 पुत जन्तो एर passage शब्दर अर्थो एवं शब्दों एवं तर बांग्ला अर्थो संपर्क का आलोचना कर बो। सी यू शब्द अर्थ देखा हबे। सी यू शब्द अर्थ देखा हबे। लिसन ऑन टू यूनिट टू लिसन ऑन अ टू। एखन आमरा डायलेक्ट सम्पर्के आलोचना करब। देखो एंडी एवं तमाल दुई जन पार्सन तारा कथोपकथन करते से तारा कथोपकथन करते से जे कोनो एकटा विषय निये से सम्पर्के एखन आलोचना। एंडी हेलो तमाल हाउ आर यू। एंडी बोलसे तमाल के जे तुमी केमन आछो। तमाल हेलो एंडी हाय एंडी आई एम फाइन आमी भालो आछी थैंक्स धन्यवाद। एंड यू एवं तुमी केमन आछो ए दुइजने मिले जे कथोपकथन होछे सेटा चलतेछे। एंडी फाइन एंडी बोल भालो आछी धन्यवाद। लिसन शोनो आई एम गोइंग टू द बुक फेयर आमी एखन बोई मेलाई जाइतेछी। वुड यू लाइक टू कम तुमी कि आमार संगे जाबे बा तुमी कि आमार संगे आसबे एरकम कथा बला हच्छे। एंडी ओके ग्रेट ठीक आछे। किना महानुभवता सेई किना महानुभवता एरकम कथा बला हच्छे। एंडी बोलछे आई उल सी यू एट द बुक फेयर आमी तुम्हार साथे बुक फेयारे देखा हबे बा देखा करब। तमाल राइट सी यू लेटर ठीक आछे तुम्हार संगे आमार परे देखा हबे बाय एखन विदाय। एंडी सी यू एंडी बोलल तुम्हार साथेओ देखा हबे। तो आमरा ए पैसेज थेके जे डायलेक्ट आछे डायलेगर अर्थटा आमरा बुझलाम। तारपर प्रत्येकटा वार्ड बाय वार्डेर शब्दर अर्थ आमरा एखान थेके आलोचना करब। पेयर वार्क आस्क एंड आंसरटा करछेन इखाने किछु प्रश्न आछे से प्रश्नटा हलो व्हेयर इज एंडी गोइंग एंडी कोथाय जाइतेछे। द्वितीय नम्बर प्रश्न होबे व्हेयर इज तमाल गोइंग तमाल कोथाय जाइतेछे एवं केन हाय माने केन। व्हेन कैन तमाल मीट एंडी तमाल एवं तमाल साथे एंडी कखन देखा होबे। हाउ डज एंडी से गुड बाय टू तमाल किभाबे एंडी तमाल के गुड बाय जानालो सेटा बलाच्छे। एखन प्रश्नगुलोर उत्तर व्हेयर इज एंडी गोइंग एंडी एखन कोथाय जाइतेछे। एंडी इज गोइंग टू द बुक फेयर एंडी बई मेल जाइते। व्हेयर इज तमाल गोइंग तमाल कथाय जाइते। तमाल इज गोइंग टू टेक इन मेडिसिन टू हिज ग्रैंड मदार तमाल तार ग्रैंड मदारे जो ओषुध आनते जाइते। तमाल इज गोइंग टू तमाल इज गोइंग टू टेक मेडिसिन फॉर हिज ग्रैंड मदार तमाल तार ग्रैंड मदारे जो ओषुध आनते जाइते। बिकज हाय क्यों बिकज हिज ग्रैंड मदार इज इल कारण तार दादी हाय असुस्थ। व्हेन कैन तमाल मीट एंडी एंडी साथे तमाल कोथाय देखा हबे। एंडी व्हेन कैन तमाल मीट एंडी तमाल मीट एंडी इन द बुक फेयर
তমাল এন্ডির সাথে বুক ফেয়ারে দেখা করবে। হাউ ডাজ এন্ডি সে গুড বাই টু তমাল, কিভাবে বলল তমাল এন্ডি তমালকে, কিভাবে তাকে বিদায় জানালো? ওহ গ্রেট, ওকে গ্রেট, আই উইল সি ইউ অ্যাট দ্য বুক ফেয়ার, রাইট টু সি ইউ দেয়ার, সেখানে তোমার সাথে আমাকে দেখা হবে, আমি এখন বিদায় নিচ্ছি, তোমার সাথে আমার বুক ফেয়ারে দেখা হবে, এখন সি ইউ দেখা হবে। লিসন 3-4 ইউনিট 2 ডায়লগ। এন্ডি এন্ডি বলল হ্যালো তমাল, হাই তমাল, হাউ ইজ ইউর গ্র্যান্ড মাদার, এখন তোমার দাদি কেমন আছে? তমাল হাই, তমাল বলল হাই, শি ইজ ফাইন, সে এখন ভালো আছে, থ্যাংকস, ধন্যবাদ। এন্ডি কাম, আসো, লেট মি ইন্ট্রোডিউস মাই কলিগস, এন্ডি বলল আসো, এখন আমি আমার সহকর্মীদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, কলিগস মানে সহকর্মী বৃন্দ। হাই এভরিবডি, হাই সবাই কেমন আছো, হাই এভরিবডি, দিস ইজ তমাল, এই হাই তমাল, অ্যান্ড তমাল মিট মিস্টার সাহা অ্যান্ড মিসেস হায়দার, এবং তমাল সাহা এবং হায়দারের সাথে সাক্ষাৎ করতেছে। অ্যান্ড দিস ইজ মিস্টার, অ্যান্ড দিস ইজ মিস স্মিথ, এ হাই মিস স্মিথ, শি ইজ এ নিউ ইংলিশ টিচার হিয়ার, সে এখানকার নতুন ইংরেজি শিক্ষক, শি ইজ এ নিউ ইংলিশ টিচার হিয়ার, সে এখানকার নতুন ইংরেজি শিক্ষক। মিস স্মিথ হ্যালো, এখন মিস স্মিথকে হ্যালো বলল, মিস স্মিথ বলল হ্যালো তমাল, হাই তমাল, নাইস টু মিট ইউ, তোমার সাথে দেখা হয়ে তো ভালো হলো, নাইস টু মিট ইউ তমাল, হ্যালো এভরিবডি, হাই এভরিবডি, নাইস মিটিং ইউ টু, তোমাদের সাথে আমার দেখা হয়ে ভালো লাগলো। এখন আমি এই প্যাসেজ থেকে তোমাদের যে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট শব্দের অর্থ সেগুলো আমি এখন বলবো। শব্দের অর্থ ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিং লিসন 1 আর 2। শব্দ ফাইন মানে ভালো, ওয়েল মানে ভালো, তাহলে ফাইন এর সিমিলার ওয়ার্ড ওয়েল, শব্দের অর্থ ভালো। গ্রেট মানে অভিবাদন, গ্রেট গ্রেট মানে দারুণ, গ্রেট দারুণ, ভেরি গুড অ্যান্ড প্লিজান্ট, তাহলে গ্রেট শব্দের অর্থ দারুণ। মিট শব্দের অর্থ ইংলিশ মিনিং হল টু কাম টুগেদার উইথ, মানে দেখা করা, মিট শব্দের অর্থ দেখা করা। টেক অর্থ লওয়া, টু ক্যারি সামথিং ওয়ান প্লেস টু অ্যানাদার, টেক শব্দের অর্থ নেওয়া বা লওয়া। রাইট মানে সঠিক, এক্স্যাক্টলি রাইট, এ সিমিলার মিনিং হবে এক্স্যাক্টলি সঠিক, রাইট শব্দের অর্থ সঠিক। থ্যাংকস মানে ধন্যবাদ, অ্যান এক্সপ্রেশন অফ গ্র্যাটিচুড, থ্যাংকস শব্দের অর্থ ধন্যবাদ, থ্যাংকস শব্দের অর্থ ধন্যবাদ। ওয়ার্ড মিনিং লিসন 3-4 লেট, টু অ্যালাউ সাম টু ডু সামথিং, লেট শব্দের অর্থ ইংলিশ মিনিং টু অ্যালাউ সাম টু ডু সামথিং, মানে কিছু করতে দেওয়া, লেট অর্থ দাও বা দেওয়া। কলিগ মানে সহপাঠী বৃন্দ, সহকর্মী বৃন্দ, এ পার্সন দ্যাট ইউ ওয়ার্ক উইথ, এ পার্সন দ্যাট ইউ ওয়ার্ক উইথ মানে সহকর্মী বৃন্দ বা সহকর্মী। ইন্ট্রোডিউস টু মেক সামন নো টু আদার, টু মেক সামন নো টু আদার মানে পরিচয় করানো, পরিচিত হওয়া, তাহলে ইন্ট্রোডিউস শব্দ পরিচয় করিয়া দেওয়া। ইন্ট্রোডিউস এর ইংলিশ মিনিং টু মেক সামন নো টু আদার মানে পরিচয় করিয়া দেওয়া। নিউ শব্দের অর্থ নূতন, নট ফ্যামিলার যেগুলো পরিচিত নয় বিফোর, নিউ শব্দের অর্থ নূতন, নট ফ্যামিলার বিফোর তার মানে পূর্বে পরিচিত নয়, নিউ শব্দের অর্থ নূতন, নিউ শব্দের অর্থ নূতন। ডিয়ার স্টুডেন্ট, আজকে আমাদের ইংলিশ ক্লাস 5 ইউনিট 2 এর উপর
প্যাসেজ, প্যাসেজের অর্থ, লিসন বাই লিসন, ওয়ার্ড মিনিং, এই সম্পর্কে আলোচনা করা হলো। তো আজকের ক্লাসে তোমাদের সবার স্বাগতম। এই বলে আজকে আমার ক্লাস ফাইভ ইংলিশ ক্লাস ইউনিট টু লিসন 1, 2, 3, 4 এর আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।